থ্যাংক ইউ। বসন্ত উৎসবে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, সান্নাধ্য ফুটপাতে পাহাড়ি পা ডুবিয়ে এক কাঠ ফিরতে কাঁদছে, কচি কচি পাতায় পাঁচও ফুটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, আলোর চোখে কালো ঝুলি করিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর খুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না পেলে, গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো বয়স হবে যে হরবলা ছেলেটা ওকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এ গলির এক কালগুচ্ছে ভাইগুলো নিয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এসব সাত কাজ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা দিয়ে গায়ে উড়ে এসে বসল হা মরণ ওড়ার মতো লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ, অন্ধকার মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও ভাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আমার দ্বিতীয় নিবেদন কবি সুব্রত কালের থেকো বসন্ত সন্ধ্যায়। যদি বসন্ত পলাশ খোঁজে খুঁজো তুমি খুঁজো না, রাগামাটির পথে হাঁটতে ইচ্ছে করলে দিল না, শুধু আমাকে পুজো। আমি তো দুরন্ত ফাল্গুন গোটা গায়ে দেখে শুধু তোমার জন্যে বসে আছি, মনে মনে বাজাচ্ছি মাদল আর গোধুলিকে রং দেখছি দুরন্তে। যদি বসন্ত তোমাকে ডাকে ডাকুক তুমি ছিল না, যদি আমল যদি ইচ্ছে করে চলো না কথা বলো না, শুধু সময় দিয়ে একটু আমাকে চলো। আমি তো পাতায় পাতায় লুকিয়ে রেখেছি সব ঢেউ দ্বীপ পুঞ্জ, কখন অরণ্য হয়েছি কুয়াশায় বা সেজেছি কখনো, তবু যদি বসন্ত আসে তোমার কৃষ্ণ চূড়া ডালে আর কোকিলের আগে তবে অপেক্ষা করো আমার জন্য, আমি আবির নিয়ে আসছি। দেখো নিজেকে দেখাতে গিয়ে শুধু তোমাকেই দেখছি, এই বসন্ত সন্ধ্যায় সমস্ত আড়াল রঘুনাথ সমস্ত সীমারেখা উপেক্ষা করে আজ তোমারই সামনে এসেছি। এই আনমনা মন মন্দ্রঙ্গেই ফুটের অবিরল উচ্চারণ, সমুদ্র যদি আলাদা মনে হয় এসো তাহলে স্পর্শে বুঝি দুরন্ত অস্থিরতা, এসো ক্রমাগত আঁকড়ে ধরি আর ক্রমাগত বাঁচার চেষ্টা করি। হে আমার কাঙ্ক্ষিত প্রেম আগে তো বলনি কখনো, আকাশে চাঁদ আছে কি নেই কিছু জানি না, শুধু বসন্ত জানি আর জানি তোমাকে। তাই তো তোমারই সামনে এসেছি, তোমাকেই দেখছি, দেখছি ভরসার মতো করে কান্নার মতো করে স্পর্ধার মতো করে ইচ্ছের মতো করে শুধু তোমাকেই দেখছি। অথচ আমি নিজেকে দেখাতে এসেছিলাম,
আজ এই বসন্ত সন্ধ্যায়। নমস্কার।